Also press this bell icon. দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরিফের হচ্ছে ফিঞ্চ পাখির এভিয়ারি। এখানে গোল্ডিয়ান ফিঞ্চ থেকে শুরু করে জাভা অন্যান্য যে ফিঞ্চ প্রজাতির পাখিগুলো আছে সবে পেয়ে যাবেন এই এভিয়ারিতে। এখানে যথেষ্ট পরিমাণ পাখি আছে দর্শক, এবং বাচ্চা পাখি অ্যাভেলেবেল আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন। আমরা আরিফ ভাইয়ের সঙ্গে ইনশাল্লাহ কথা বলবো, বলে বিস্তারিত জানবো দর্শক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই কেমন আছেন? জি আল্লাহর রহমতে। বড় ভাই আপনার এই অ্যাভিয়ারিতে কি কি পাখি আছে? বর্তমানে এইটাতে ফিঞ্চ আইটেমগুলো আছে, আর পাশে একটা লাপাটের কলোনি আছে। আচ্ছা, আপনার ফিঞ্চ আইটেমের মধ্যে আপনার হচ্ছে এখানে আপনার বেস্ট কি কি ফিঞ্চ আছে আপনার? ফিঞ্চের মধ্যে আমার মূলত ফিঞ্চের প্রোডাকশন করে আমি শুধু গোল্ডিয়ান ফিঞ্চেরই নেই, আর শখে কিছু রাখা আছে দু এক জোড়া করে ফাইভ টেল আউল স্টার ফিঞ্চ। দর্শক জানতে পারলেন। দর্শক আমরা হচ্ছে এখন ফিঞ্চ পাখিগুলো আমরা দেখবো। প্রথমে আমরা শুরু করবো গোল্ডিয়ান ফিঞ্চ দিয়ে। দর্শক এখানে একটা পেয়ার আছে ভাইজান, এটার মিউটেশনটা কি একটু দয়া করে যদি বলতেন? গোল্ডেন ফিঞ্চের ব্লু। আচ্ছা, গোল্ডিয়ান ফিঞ্চের হচ্ছে ব্লু মিউটেশন দর্শক দেখতে পাচ্ছিলেন। এটা বয়স কতদিন বড় ভাই এই পেয়ারটার? এটা তাও 2 বছর প্লাস হবে। 2 বছর প্লাস হবে। এইরকম এক পেয়ারের দাম কেমন হতে পারে বড় ভাই বাজার মূল্য? এটা বর্তমানে এখন 6.5 থেকে 7,000। 6,500 থেকে 7,000 দর্শক দেখতে পাচ্ছিলেন। বড় ভাই এটার মিউটেশন কি বড় ভাই? এটা ইয়েলো পারফেক্ট রেড। এগুলো তো ব্রিডিং পেয়ার আপনার সব? হ্যাঁ। আচ্ছা, এইরকম এক জোড়া রানিং এর দাম কিরকম বড় ভাই? এটা 4,500, 4,500 থেকে 5,000। 4,500 থেকে 5,000। খুবই সুন্দর এখানে একটা পেয়ার। বড় ভাই এটার মিউটেশন কি বড় ভাই? খুব সুন্দর তো। সিলভার প্যাস্টেল। আচ্ছা, এইরকম এক জোড়ার দাম কিরকম? এটা 8,500 টাকা প্রাইস। দর্শক এখানে এক জোড়া আছে বড় ভাই, এটার মিউটেশনটা কি? এটা গ্রিন। দর্শক দেখতে পাচ্ছেন এটার মিউটেশনটা হচ্ছে গ্রিন মিউটেশন আর রেড। এটার প্রাইসটা কিরকম বড় ভাই? এটা 4 থেকে 4,500 টাকা প্রাইস। দর্শক এটার দাম হচ্ছে 4 থেকে 4,500 দেখতে পাচ্ছিলেন। এরকম প্রচুর আছে। এই যে এখানে এক পেয়ার আছে খুবই সুন্দর, এটা ব্লু। এই জোড়ার দাম ওইরকম 6-7,000 দর্শক দেখতে পাচ্ছিলেন। খুবই সুন্দরভাবে পরিপাটিভাবে এই সাজানো গোছানো এই এভিয়ারিটা। এটা আরিফের হচ্ছে ফিঞ্চের এভিয়ারি। এখানে অনেক ফিঞ্চ আছে। যে এগুলো কি বড় ভাই? এগুলো বেঙ্গলি। এগুলোর পেয়ার কীরকম? এগুলো মার্কেট এখন খুবই কম, তবে এটা একটু পালের ব্লাড লাইন আছে। এটা 800-850 পেয়ার। 800-850 দর্শক দেখতে পাচ্ছিলেন। এরকম প্রচুর আছে এই খামারে। এগুলো ফার্স্টার পেয়ার, এগুলোতে ডিম ফুটানো হয় দেখতে পাচ্ছিলেন। এরকম প্রচুর আছে। আমরা এখন জাভা দেখবো দর্শক। এটা হোয়াইট জাভা। এগুলো কি অ্যাডাল্ট পেয়ার, মানে এগুলো রানিং পেয়ার সব? রানিং পেয়ার ডিমে আছে। এইরকম এক পেয়ার দাম কিরকম বড় ভাই? এটার পেয়ার এখন বর্তমানে 2,800 থেকে 3,000 রানিং পেয়ার। তবে রানিং পেয়ার সেল করি না। বেবি আপনার 1,500 টাকা জোড়া। বেবি 1,500 টাকা জোড়া দর্শক। দেখতে পাচ্ছেন প্রচুর জাভা আছে। আমি জাভাগুলো দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এর বাচ্চা এর ভেতরে। দেখতে পাচ্ছিলেন এরকম প্রচুর জাভা আছে এখানে দেখতে পাচ্ছিলেন দর্শক। এই যে এখানে বাচ্চা, এখানে জাভার বেবি আছে এই বক্সে। দেখতে পাচ্ছেন এখানে জাভার বেবি আছে, এবং প্রত্যেকটা হাড়িতে জাভার বাচ্চা আছে দর্শক। খুবই সুন্দর একটা কলোনি এটা। এটা কি জাভা বড় ভাই? সিলভার। এটা সিলভার। এরকম সিলভারের একটা পেয়ারের দাম কিরকম? সিলভার আপনার 3,300 পেয়ার দর্শক। খুবই সুন্দর, খুবই চমৎকার দেখতে পাচ্ছিলেন। এটা নতুন একটা মেশিন, এটা ওকাল জাভা দর্শক। এরকম প্রচুর জাভা আছে এই ফার্মে। যাদের জাভা প্রয়োজন অবশ্যই আরিফ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। এটা জাভার ছোট মিনি একটা কলোনি। এটা হচ্ছে জাভার একটা কলোনি দর্শক। কলোনিটা খুব সুন্দর কলোনি। বড় ভাই যদি জাভা সম্পর্কে একটু কিছু বলতেন। জাভা আসলে আমার ফেন্সিংয়ের মধ্যে আমি জাভাটা রাখছি। জাভা খুব ভালো লাগে আমার, এবং পরিশ্রম খুব কম। এরা খাবারও খায় খুব কম, আর নর্মাল খাবার, মানে হাই এক্সপেন্সিভ খাবার এদের জন্য প্রয়োজন হয়। ধান, চিনা, বর্তমানে এগুলো হলে হয়ে যায়। আর পাশাপাশি বেবি আসলে ধান সফট ফুড দিতে হবে। আচ্ছা, অনেকে বলে বড় ভাই যে জাভা নাকি হার্ট অ্যাটাক করে মারা যায়,
এটা গরমে আসলে যদি টেম্পারেচার অনেক হাই হয়ে যায় 34-35 হয়ে যায় তখন ডিমে থাকলে সে স্টক করার সম্ভাবনা থাকে। তবে তাকে যদি গোসলের পানি রেগুলার দেওয়া হয় তো এই ক্ষেত্রে আসলে এই দুর্ঘটনাটা ঘটার সম্ভাবনা খুব কম। দর্শক জানতে বললেন। আর বড় ভাই না যাওয়ার কথা শুনলাম, যাওয়া নাকি অনেক শব্দ পেলেও অনেক সময় মারা যায়। না, জাভা সাউন্ড এরকম ফেস করি না আর কি। জাভা আসলে মানে ঠান্ডা প্রকৃতির পাখি, হইচই খুব কম বললেই হয় আর কি এদের। আচ্ছা বড় ভাই, এই জাভা সম্পর্কে আরও একটা বিষয় আমি যেটা জানতে পারছিলাম, এই জাভার নাকি উকুন অনেক বেশি হয়। না, এরকম ফেস করি না আর কি। আমার যেটা যে মাইন্ডস বলে, যেটা মাইন্ডস আসলে জাভার আমি এরকম পাইনি। আমি আমার জাভা দেখতেছেন সব ফ্রেশ, কোনো মাইন্ডসের ইয়ে নাই আর কি। আচ্ছা, এটা বছরে কয়বার বিট করে বড় ভাই? এটা বছরে আপনার 3 থেকে 4 বার। 4 বার। বাচ্চা 4-5টা করে করে? বাচ্চা 4-5টা করে। দর্শক জানতে পারলেন। আর যদি কেউ যদি জাভার এইরকম মানে খামার করতে চায় বা শখ করে 2-4 জোড়া পুষতে চায়, এর কি মোটামুটি ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ, অবশ্যই। কারণ জাভা আসলে মানে ব্রিডিং নিয়ে খুব ঝামেলা খুবই কম, কারণ ওরা ফুল অ্যাডাল্ট হয়ে গেলে অটোমেটিক ব্রিডে চলে আসে। মানে এক্সট্রাভাবে ওদের যে মেডিসিন বা এগুলো কোনো কিছু প্রয়োজন হয় না। দর্শক খুবই সুন্দর একটা এভিয়ারি, খুবই চমৎকার। এখানে প্রচুর পাখির বাচ্চা আছে। দর্শক যদি কারো প্রয়োজন হয় আরিফের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি দেখানোর চেষ্টা করতেছি ফার্মটা। খুব অল্প জায়গার মধ্যে খুবই সুন্দর এভিয়ারি, লুকিং সো বিউটি। আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। খুবই সুন্দর, খুবই সুন্দর। দর্শক ভিডিও শেষ করার আগে আরিফের কাছ থেকে আর একটা বিষয় জেনে নেব। বড় ভাই, আপনার এই ফার্মে আসার যে প্রপার যে ঠিকানাটা এটা বলবেন, এবং আপনার নাম্বারটা যদি ইচ্ছা হয় আপনি বলবেন ইনশাল্লাহ। আপনার বগুড়া শহরে 7 মাথা থেকে কলোনিতে আসতে হবে। কলোনিতে এসে সোজা কলোনি ল্যাব হসপিটাল আছে, এটার পাশে আপনার সোজা পূর্ব দিকে বেজরাঘাট নাম জায়গা। এখানে এসে আমার কথা জিজ্ঞেস করলে হবে। আমার নাম আরিফ, আর আমার ফেসবুক আইডি হচ্ছে AVIARY টাউন। আমার মোবাইল নাম্বার 01707005706। দর্শক জানতে বললাম। দর্শক আজ আমি ভিডিও আর বৃদ্ধি করব না, ভালো থাকবেন ইনশাল্লাহ। দর্শক আপনারা যদি পাখির খামার করতে চান গোল্ডেন ফিঞ্চের, অবশ্যই আরিফের খামারে আসবেন। আমি আরেকটু দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর লুকিং, আর পাখিগুলো খুবই সুন্দর। দর্শক সুস্থ সবল আমি দেখানোর চেষ্টা করব, কারণ এই ফার্মটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। দর্শক যদি এরকম 2-1 জোড়া পাখি থাকে বাড়িটা খুবই সুন্দর চমৎকার লাগবে। দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর, খুবই চমৎকার। আর এদের সাউন্ডটা অনেক সুন্দর। দর্শক বড় পাখির মতো না, এরা মিষ্টি সাউন্ড দেয়, সুইট সাউন্ড দেয়, খুবই সুন্দর। দর্শক ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।